আসসালামু আলাইকুম মাই লাভলি ভিউয়ার্স, কেমন আছো সবাই? ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি ভর্তার রেসিপি শেয়ার করব। ভর্তাটা লাই শাক এবং টাকি মাছ দিয়ে আমি বানিয়েছি। আসলে আমি না, আমার হাজব্যান্ড বানিয়েছে, আমি জাস্ট ওকে একটু হেল্প করেছি। ও অনেক মজার ভর্তা বানায়, তাই আমি ওকে দিয়ে ভর্তাটা বানানোর চেষ্টা করি যখন বাসায় থাকে। প্রথমে আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছটা ভাজার জন্য প্রথমে সামান্য মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে মাখিয়ে নিব। মাখানোর পরে তেলের মধ্যে আমি মাছগুলোকে ভালোভাবে ভেজে নিব। আমার চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব, সাথে সাথে আপনার নোটিফিকেশন বক্সে চলে যাবে। এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে মাছগুলোকে অন্য পাত্রে তুলে ফেলব। মাছগুলোকে একটু ঠান্ডা করে মাছের কাঁটা বেছে ফেলব। আমি লাই শাকগুলোকে ছোটো ছোটো করে কেটে লবণ দিয়ে মাখিয়ে পানি বের করে চেপে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি নিয়েছি। এখন আমি একে একে সবগুলা মাখিয়ে নিব। এখানে আমি শুকনো মরিচও নিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন সবগুলো একে একে মাখিয়ে নেব। এই তো হয়ে গেল লাই শাক দিয়ে টাকি মাছের ভর্তা। এই ভর্তাটা খেতে কি মজার হয়েছে আমি বলে বোঝাতে পারবো না। আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো।